প্রত্যেক বেবি বয়ের কিন্তু চাইল্ডহুড ড্রিম থাকে এরকম একটি আরসি কার, আর সেটি যদি হয় গুড বিল্ড কোয়ালিটি আর সুপার স্পিড, তাহলে তো কোনো কথাই নেই। চলুন তাহলে দেখে নিই বেবি মলের আরসি কারের কিছু বেস্ট কালেকশন। এই কালেকশনগুলো কিন্তু মিস করবেন না, তাই কালেকশনগুলো শেষ হওয়ার আগেই তাড়াতাড়ি চলে আসুন বেবি মলে। লোকেশনটি হলো বেবি মল, হলদিয়া, চৈতন্যপুর আর কালিকাখালী মঠ, চণ্ডীপুর।